गुड मर्निंग बंधुरा, वेलकम बैक टू माई चैनल। लक्ष्मी तो आज के आबारों चले आसमें नतून एक सकाले नतून एक भिडियो नहीं। तो एन कि पुजो देवा सब कमप्लीट हो गए, एदि के रान्नाबान्ना सब किस कमप्लीट हो गए और बाड़ समस्त क्या कमप्लीट हो गए। तो यदि देखो हमें मे के बसिए दिए पढ़ान जो मे और बस मैं बसे बसे पढ़े और और होमवर्कगुलो कमप्लीट हो गए। तो यो पशुपाखी एगलो के चेनान चेष्टा कर मेके दसटा बजे एन मेके रेडी दीची और भिडियो तुम्हारा शेष पर्त देखें ना कि बुझते पर एखी मेट के मैं रेडी करानो गए। तो एन क्य करब बोल तो मेके तो खावाना है तो एखी रेडी कर दिए तरपर मेके खाव और आमार मे कि बोल तो यत बड़ो एखो ओके खाइए दीते हैं कारण हे एका एका खाए ना। गुड इविनिंग बंधुरा, अनेक पर आसलम कारण हे मन खूब खराब लागे से तुम्हारे ना बोलने तुम्हारा जानवे ना तई बोल। तो प्रत्येक दिन तुम्हारा तो जान ही घूम थे उठे हमार प्रत्येक दिन और कि एकदम उटोफाटा काज टाज करते हैं और जेटा सबके समस्या मेके तो स्कूले दे किन्तु मेके स्कूले देवार जोन्नो आमाके एक समस्या पड़ते हे से बोल तो मे हे सकाल साढ़े दसटार मध्य ओके स्कूले दीते हैं ना हम फार्स्ट ब्रेंचटा पाए ना और जदिव ये खूब एक भलो दिक हमारे मन है ये एक खूब भलो दिक कि बोल तो कारण हम फार्स्ट ब्रेंच छाड़ा बसबेना और जेहे तो एगलो हे पब्लिक स्कूल जे बाच्चागुलो के आगे नहीं जाए से ही बाच्चागुलो आगे बस तो प्रत्येक दिन चेष्टा करी जे मैं सवार आगे और कि मेटा के स्कूले नहीं जावर जे जाते फार्स्ट ब्रेंचे जगह पाए और ओके जी पर स्कूले नहीं जाए स्कूले नहीं गेले कि वो पर नहीं गेले कान्नाकाटी करे मैं खूब झमेला स्कूले मैं पिछले ब्रेंचे वो बसते चाय बसबना सर हमारे कथा बोलना मैडम हमारे कथा बोलना जो हम पिछने बस ले जो ओरकम है ना क्यों तबुओ मैं वोटाई मैं छोटो मन तो बोझे भलो तो जैक ओटाई भावे और सब समय जाए चाय सर और खाता नहीं तारपरे हे मैडम और खाता नहीं एक आदर कर कथा बोले वोटाई चाय। तो आज के कि करेछिलाम बोलो तो आज के प्रत्येक दिन देखो प्रत्येक दिन तुम्हारा तो भिडियोगला देखो जरा नतून बंधु ता हम जानवे ना क्योंकि जरा पुराना बंधु ता तो तुम्हारा तो जो जो प्रत्येक दिन ही क्यों करते हैं प्रत्येक दिन सकाल बेला उठे प्रथम काज हमार बिछाना चादर दूटा चेंज करा पीठा बिछाना चादर चेंज कर तपर हे घर समस्त काजकर्म कर एगलो तरह बाकी एगलो काज करते हैं। तो काज बज कर मेके स्नान करिए दिल मेके रेडी कर दिल तुम्हरा तो देखे भिडियोर मध्य मेके खाइए दिल खाइए ठाइए देवर पर रेडी होनी भेवेलम कि बोल तो तुम्हारे दादा भाई और जेहतु हमारे स्कूल खूब एक दूरे ना अल्प मैं पाँच मिनट लागे ना बैके जो जाए दुई तीन मिनट मध्य हो जाए। तो जैक हमें भेवेलम जो तो दोकने सरकम भीड़ नहीं मेटा के रेखे आसते पर हमें ये और मेके रेडी कर दिए बदबाकी काजगुलो छोड़ो भावलम जो एक करी तारपरे जानी ना तुम्हारे दादा भाईर की हमें जानी ना किन्तु पर मेके रेडी कर दिए तरह मेके खाइए खाइए दिए हमें ओके बोलाम जो ओके एकटू रेखे आसो बोले जे ना आमी पारबो ना आमी पारबो ना तुम गेले जाओ ना गेले करार किच्छु नहीं तुम। তারপরে আমি ওকে কিছু বললাম না ঠিক আছে না যাও নাই আমার একটা মানে দীর্ঘ বিশ্বাস ছিল যে দোকানে যে দুটো আর কি ছেলে আমাদের দোকানে থাকে সব সময় আর কি গাড়ি চালানোর জন্য দোকানে অ্যাকশন করার জন্য থাকে। তো ভেবেছিলাম যে ওদেরকে দিয়ে আর কি যেহেতু মানে পাশাপাশি স্কুল আর ওরা সব সময় আমাদের দোকানে থাকে একদম বিশ্বস্ত আমাদের বাড়ির পাশের ছেলে তো ভাবলাম যে ওদেরকে দিয়ে পাঠাবো। তারপরে আর কি আমি দোকানে গেলাম দোকানে গিয়ে বললাম যে তোর বোনকে একটু স্কুলে দিয়ে আয় সাথে সাথে তোমাদের দাদা ভাই আর কি দোকানে গেল দোকানে গিয়ে বলছে যে না স্কুলে দিবি না স্কুলে ওকে নিয়ে যাবি না ও যদি যেতে পারে মানে আমার কথা বলছে ও যদি যেতে পারে যাবে না পারলে দরকার নেই তুই যাবি কেন এইভাবে বলছে। তো আমার সত্যি তখন খুব একটা খুব খারাপ লাগছিল মানে একটা বাচ্চাকে স্কুলে দেওয়ার জন্য এত মানে এইভাবে যেই করবে আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে সত্যি কথা স্বপ্নেও ভাবতে পারিনি
তারপরে তখন অলরেডি আর কি 10:30টা পার হয়ে গেছে, আমি 10টার মধ্যে আর কি মেয়েকে রেডি করে দিয়েছিলাম, 10:30টা বেজেছিল। তারপরে যেহেতু বলছে এরকম করে যে যাবে না যাবে না, মানে আমার কান্না পাচ্ছিল, যে আমার সত্যি কথা কান্না পাচ্ছিল। আর ছেলেগুলো আমি যেই না বললাম, বলে আরও কেমন করে বলছে বলো তো, বলছে যে ওর কথা তোকে শুনতে হবে নাকি, ওর কথা শুনতে হবে, ও কি তোকে পয়সা দেয়, যেহেতু আমি পয়সা দেই না, যেহেতু তোমাদের দাদা ভাই দোকানের মালিক, তো সেহেতু আমার কথা ওরা শুনবে না। ওরা আর গেল না, আমি 2-3 বার বলার পরে ওরা গেল না, ওরা বলে যে না আমাকে যাইতে না করছে, যাব না, গেল না। তারপরে আবার আমি যেহেতু মেয়ে, আবার স্কুলের জন্য একদম স্কুলে যাওয়ার নেশা হয়ে গেছে, আর স্কুলে পড়াশোনা ভালো হয়, আরও বাড়িতে থাকলে কী করে বলো তো, বাড়িতে থাকলে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, তো আমি আমি পছন্দ করি না আর কি বাচ্চাদের মোবাইল নিয়ে ইনভলভ হওয়াটা। তো স্কুলে গেলে পড়াশোনাটাও হয়, সময়টাও ভালো কাটে, খেলাধুলো করতে পারে, মনের একটা ই থাকে, ফ্রেশনেস থাকে। আর বাড়িতে তো এই বন্দি ঘরের মধ্যে সবসময়, এখানে তো তার সেরকম কোনো লোকজন নেই, লোক বলতে কি আমরা দুটা মানুষ, আর হচ্ছে খেলাধুলো তো সেরকম কোনো মাঠ ঠাট নেই, মাঠ থাকলেও সেরকম ওর খেলার সাথে মানে সঙ্গী নেই। আমি এরকে সবসময় একে ছাদে নিয়ে গিয়ে একটু খেলাধুলা করানোর চেষ্টা করি। তো তারপরে গেলই না ওই ছেলে দুটো, তো গেলই না। পরে আর কি আমি রেডি হয়ে পরে দিয়ে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে গিয়ে দেখি টিচার ক্লাসে ঢুকে গেছে, কী করব পরে আর কি বলে আর কি গেলাম, গিয়ে তো দেখি ফার্স্ট বেঞ্চ একদম বুক, শেষের বেঞ্চে বসিয়ে দিয়েছিলো। মনটা খুব খারাপ লেগেছিলো, মেয়ে আমি তখন কান্না করছিলাম আর কি, যে মেয়েকে দেবে না, স্কুলে নিয়ে যাবে না। তো তখন আমার মেয়ে আমাকে বলছে যে মা তুমি কান্না করো না, আমি আজকে পিছনে বেঞ্চেই বলবো, তাহলে কতটুকু মেয়ে দেখো কীভাবে বললো, মানে সত্যি খুব খারাপ লাগছিল। তারপরে আর কি মেয়েকে রেখে আসলাম, রেখে এসে আবার বাড়িতে যে আমার আর কি কাজগুলো হয় সেই কাজগুলো করে, তারপরে আবার ঠিক আর কি 1:30টার দিকে আর কি, হ্যাঁ 1টার দিকে টিফিন হয়েছিলো, 1টার দিকে গিয়ে ও আর কি টিফিন পিরিয়ডে গিয়ে আর কি আমি ইউকে টিফিন টিফিন খাইয়ে ঠেয়ে তারপরে একবারে ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে না মনটা খুব খারাপ, মানে মনটা খুব খারাপ লাগছিলো যে আজকে এইভাবে একটা দোকানের ছেলে, যতই ওরা বাড়ির পাশে হোক তবু মানে আমার সম্মানটা কোথায় থাকলো, আমি যে একটা কথা বললাম, আর আমি অন্য কিছুও তো করতে বলিনি, আমি বাচ্চাটাকে একটু স্কুলে দিয়ে আসতে বলছিলাম, এটাই কি? আর যদি দোকানে যদি ভিড় থাকতো তবু হতো, যে দোকানে ভিড় ঠিক ছিল, তো এটাও তো ছিল না। তো যাই হোক, হয়তো কি করা যাবে, আমার আমার কপালের দুঃখ, আমার এগুলো ভোগান্তি আছে, তাই হয়তো ভুগছি। এই ধরনের অনেক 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 এইভাবে অনেক অপমানিত আমাকে হতে হয়। সত্যি বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো বাড়িতে আসার পরে আর কি ছোটো মেয়ে এসে দেখছি আর কি, ছোটো মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম, এসে দেখছি আর কি ছোটো মেয়ে ঘুম থেকে উঠেছে, তো তোমাদের দাদা ভাই আর কি নিয়েছে। তো তারপরে কী আর বলবো, যেগুলো কাজকর্ম করার সেগুলো হয়তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, মনটা খুব একটা খারাপ লাগছিলো। আরও কী বলছে বলো তো, আমি যেহেতু ইউটিউব করি, ইউটিউব বলছে যে ইউটিউব করো, তুমি ইউটিউবের টাকা দিয়ে তুমি একটা তোমার কাজের লোক রেখে দাও, যে আর এগুলো হচ্ছে কী কারণে বলো তো, আমি যেহেতু ইউটিউবটা করছি, আমি চেষ্টা করছি সবসময় সব কিছু গুছিয়ে রেখে তারপরে আমার কাজ করার, যেটা সত্যি কথা, আমার যাতে এই বাজে কথাগুলো শুনতে না হয় যে তুমি কাজ রেখে এগুলো কাজ করছো, তবু আমাকে শুনতে হবে, কারণ হচ্ছে এগুলো আমার আমার এখানে লেখা আছে বলেই হয়তো আমি এই কথাগুলো শুনছি। আর এই কথাগুলো বাইরে কেউ বলছে না, তোমাদেরকে আজকে বলছি, তোমাদের দাদা ভাই আমাকে এভাবে বলে যে ইউটিউবে টাকা দিয়ে কাজের লোক রাখো, ইউটিউবে টাকা দিয়ে এই করো। জানি না ভবিষ্যতে আমার কী আছে কপালে, আজকে আমাকে এভাবে কথাগুলো বলছে, তো সত্যি আমার খুব খারাপ লেগেছে আর কি, সত্যি যেটা সত্যি কথা আমার খুব খারাপ লেগেছিলো। আর এখন তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, ও হচ্ছে আমার শাশুড়ি আসছিল, আমার শাশুড়িকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আমার শাশুড়ির একটু পায়ে ব্যথা, ওই জন্য ডাক্তার দেখাতে গেছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন বন্ধুরা, কারণ তোমরা ছাড়া আমি কখনোই বড় হতে পারবো না। আর একমাত্র তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে এই কথার উপযুক্ত জবাবগুলো আমি দিতে পারবো। তো ঠিক আছে, আর বেশি কিছু বলছি না, টাটা।